পাপা এই দেখো কেমন করে দেখো যা এই যা দাদা ওয়ান টু 1 2 3 দেখো দেখো করো করো দেখো করো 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 এই দিবাং পারে না ইয়ে যা পাপা একটা গাড়ি নিয়ে এসেছি দেখো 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 এই দেখো নতুন গাড়ি কিনেছি একটা দেখেছো তো আমার ভালো লাগে না কেন 1 2 3 4 5 6 7 ये जा हेलो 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 गाइस হ্যালো গাইস কেমন আছো ভালো আছো সুন্দর বলবো আর ভালো করে হ্যাঁ দিদি আমাকে ওকে হ্যালো গাইস বলতে চাই না খালি বলো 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 হ্যালো বন্ধুরা সবাই কেমন আছে ভালো আছো ভালো আছে আমার ভিডিওতে লাইক করে দাও ভিডিওতে লাইক করে দাও কমেন্ট করো কমেন্ট করো সাবস্ক্রাইব করে দাও সাবস্ক্রাইব করে দাও থ্যাংক ইউ থ্যাংক ইউ বন্ধুরা এই গাড়ি কিনেছি এরোপ্লেন গাড়ি কিনেছি ওয়াও সুন্দর বন্ধুরা গাড়িটা ভেঙে গেছে লাগিয়ে দাও না দেখো দেখো ভেঙে দিলাম দেখো দেখো গাড়িটা ভেঙে গেছে সেকেন্ড করে দেখাও এদিকে ইয়া ফুল তুলছো মাম্মি বকবে দেখি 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 কি বল দেখি দেখি কি বল দেখি এটা কালো ফুল হুম কালো ফুল কালো ফুল মারে হুম ইয়ে দেখি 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 কেমন ফুল রে এটা দেখি এটা কালা দেখো এটা লাগতো সন্ধ্যা তারা ফুল হ্যাঁ তাই না হ্যাঁ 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 ঠিক বলেছো গাড়ি গাড়ি এটা আমি এটা নিয়ে যাই